আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি নিয়ে এসেছি চিকেন স্টেক। এর আগে আমি একটা বিফ স্টেক করেছিলাম। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন চিকেন স্টেকটা করে দেখানোর জন্য, তাই আজকে আমি চিকেন স্টেকটা করে নিয়ে এসেছি তাদের রিকোয়েস্টে। এখানে আমি নিয়েছি 400 গ্রাম চিকেনগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আমি। এইবার একটা টিস্যু টাওয়ালের সাহায্যে চিকেনের গায়ে যে বাড়তি পানিটুকু আছে সেই পানিটুকুকে চেপে চেপে মুছে নেব। চিকেনের দুই পিঠে পানিগুলোকে চেপে চেপে যতটুকু সম্ভব চিকেনের গায়ে থেকে বাড়তি পানিটুকু মুছে নেবেন। একেবারে ড্রাই করে মুছে নিয়েছি, দেখতে পাচ্ছেন সবগুলো চিকেনকে এইভাবে আমি মুছে নিয়েছি। এইবার একটা চিকেন থেকে আমি যে বাড়তি চর্বি এবং হাড় থাকে সেগুলো অবশ্যই ফেলে দিতে হবে, তাতে করে যখন স্টেক করব তাতে চিকেনের গায়ে যে চর্বি থাকবে সেগুলো পুড়ে যাবে এবং হার্ড হয়ে যাবে। এতে করে চিকেন স্টেকটা খেতে ভালো লাগে না। তাই যতটুকু সম্ভব চিকেনের গায়ে থেকে বাড়তি যেই চর্বি যে হাড়টুকু থাকবে চেষ্টা করবেন ফেলে দেওয়ার জন্যে। এইভাবে করে আমি সবগুলো চিকেনের গায়ে থেকে চর্বিগুলোকে কেটে নিয়েছি। এইবার একটা কাঁটা চামচ নিয়ে চিকেনকে এইভাবে কাঁটা চামচের সাহায্যে কেচে নিচ্ছি। এইভাবে অসংখ্য ছিদ্র করে নিচ্ছি আমি চিকেনের গায়ে। যত বেশি ছিদ্র করবেন ম্যারিনেট করে রাখলে অতই কিন্তু মশলাগুলো ভালো করে ঢুকবে, তাতে করে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। মশলাটা যদি ভালো করে না ঢুকে তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না। তার জন্য যতটুকু সম্ভব ছিদ্র করে নেবেন। এইভাবে করে আমি চিকেনের দুই পাশে অসংখ্য ছিদ্র করে নিচ্ছি। যত বেশি ছিদ্র করে নেবেন অতই কিন্তু মশলাগুলো ভালো করে ঢুকবে। দেখতে পাচ্ছেন আমি চিকেনগুলোকে এইভাবে কাঁটা চামচের সাহায্যে কেচে নিয়েছি। এইবার একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে চিকেনগুলো নিচ্ছি। এইবার আমি চিকেনের মধ্যে রেগুলার যে রান্নার তেল এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ওয়েস্টার্ন সস 2 টেবিল চামচ। আদা রসুন পেস্ট 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি লেবুর রস 2 টেবিল চামচ। আমি এখানে 400 গ্রাম চিকেন নিয়েছি, তাই আমি এখানে 400 গ্রাম চিকেনে এই পরিমাণে মশলা দিয়েছি। আপনারা চাইলে এই পরিমাণও দিতে পারেন বা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে আমার মনে হচ্ছে এখানে 400 গ্রামের মধ্যেই মশলাগুলো একদম পারফেক্ট, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তাই আমি এই পরিমাণে দিয়েছি। চেষ্টা করবেন চিকেনগুলোকে একদম হাতের সাহায্যে চেপে চেপে ভালো করে প্রতিটা চিকেনে মশলাগুলো লাগানোর জন্য, আর একটু সময় নিয়ে মেখে নেবেন, তাতে করে চিকেনগুলোতে ভালো করে মশলাটা ঢুকবে আর খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এইবার আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। আমি এখানে 1.5 চা চামচের মতো দিয়েছি। যারা একটু কম বা বেশি ঝাল খান তারা একটু কমিয়ে বাড়িয়ে দিবেন। তো আমি এখানে 1.5 চা চামচের মতো দিয়েছি, 1 চামচ আর 1 চামচের অর্ধেক। এইভাবে করে আমার ম্যারিনেশন করা শেষ। এবার ম্যারিনেট করে আমি চিকেনগুলোকে
ফ্রিজে নর্মাল পোষণে রেখে দিব ওভারনাইট। আপনারা চাইলে অন্তত যাদের সময় থাকবে না অন্তত 2 ঘন্টা করে বা 3 ঘন্টা করে রেখে দিবেন, তাহলে সুন্দর করে মশলাটা ডুববে। আর ওভারনাইট করে রাখলে সবচেয়ে ভালো, সুন্দর চিকেনে মশলাগুলো ডুববে। আমার ওভারনাইট করা চিকেনগুলো। এইবার আমি একটা স্টেক প্যান বসিয়েছি। প্যানের মাঝে আমি এইভাবে রেগুলার যে রান্নার তেলগুলো সেটাকে ব্রাশ করে নিচ্ছি। আপনাদের এই কড়াইতে করতে হবে এমন কোনো কথা নেই। তারা রেগুলার যে তাওয়া, ননস্টিকের তাওয়া বা যেই কড়াইতে আপনারা সবসময় ইউজ করেন সেগুলোতেও চিকেন স্টেকটা করা যাবে। এভাবে করে আমি তেলগুলোকে ব্রাশ করে নিয়েছি। এইবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর অবশ্য হাতের সাহায্যে একটু নাড়া দিয়ে দিবেন। এই জন্যেই তাতে করে চিকেনটা দেওয়ার সাথে সাথে নিচে লেগে যাবে না বা পুড়ে যাবে না। প্রতিটা চিকেনকে একটু এভাবে হাতের সাহায্যে একটু নাড়া দিয়ে দিবেন সাথে সাথে। আমি সবগুলো চিকেনকে একসাথে দিয়ে দিচ্ছি। যেহেতু তাওয়াটা একটু বড় তাই চিকেনগুলো দিয়ে দিচ্ছি একসাথে করে। এইবার ঠিক 5 মিনিট পর আমি এসেছি, চিকেনগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে করে চিকেনগুলো সবগুলোকে উল্টে দিচ্ছি। একটা জিনিস মনে রাখবেন, চিকেনগুলো যখন স্টেক করবেন চুলার আগুনটা মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রাখবেন। কোনোভাবে আগুনটা কমিয়ে বাড়িয়ে দিবেন না, তাতে করে চিকেনগুলো কিন্তু অনেক হার্ড হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে করে আমি চিকেনগুলো উল্টে দিয়েছি। এরপর আমি ঠিক 3 মিনিট পর আবার এসেছি। 3 মিনিট পর এসে চিকেনগুলোকে আবারও উল্টে দিচ্ছি। আপনারা টাইমটা অবশ্যই চেষ্টা করবেন টাইমটা দেখে করার জন্য, তাতে করে চিকেনগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাটার 100 গ্রামের মতো। আপনারা চাইলে এখানে আরেকটু কমিয়ে দিতে পারেন। চিকেন স্টেকের মধ্যে যদি বাটারের ফ্লেভারটা না আসে তাহলে খেতে একেবারে ভালো লাগবে না। এইবার আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি, জাস্ট বাটারের ফ্লেভারটা যেন বাহিরে না যায়। একেবারে চেপে দিতে হবে তা কিন্তু না। তাই দেখতে পাচ্ছেন আমার বাটারগুলো একেবারে মেল্ট হয়ে গিয়েছে। এইবার আমি চিকেনগুলোকে আবার উল্টে দিচ্ছি। ঠিক 3 মিনিট পর আবার এসেছি। 3 মিনিট পর এসে আমি চিকেনগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি সবগুলোকে। এইভাবে করে চিকেনগুলোকে উল্টিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবারও ফয়েল পেপারটা দিয়ে দিচ্ছি। ফয়েল পেপারটা দিয়ে আবার 3 মিনিট পর আমি ফিরে আসতেছি। 3 মিনিট পর আমার চিকেনগুলো দেখুন সুন্দর একটা কালার এসেছে। এভাবে করে চিকেনটাকে আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। একটু পরপর করে দিতে হবে, তাতে করে চিকেনের 2 পিঠেই সুন্দর সিদ্ধ হবে এবং সুন্দর একটা কালার আসবে। তাই একটু বারবার করে একটু উল্টিয়ে দিতে হবে। আমার চিকেনগুলো স্টেক করা শেষ, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার। এইবার আমি একটা সার্ভিং ডিশে করে নিয়ে এসেছি। অনেক সুন্দর একটা চিকেন স্টেক এবং কিছু সালাদ নিয়েছি আর কিছু সবজি নিয়েছি। ভালো থাকবেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।